আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবসের এই বিশেষ দিনে আপনাদের জন্য নিয়ে এলাম একদম ঘরোয়া স্টাইলের মজাদার মাটন রেসিপি। চলুন শুরু করি। আমি এখানে 1 কেজি মাটন নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, টক দই, গরম মশলা দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 20 মিনিট। কড়াইয়ের মধ্যে তেল গরম করে গোটা গরম মশলা দিয়ে ভেজে এর মধ্যে দেব পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মাটন। এবার মাটনটাকে বেশ ভালো করে বেশ কিছুক্ষণ কষাতে হবে। যেই তেল সেপারেট হয়ে আসবে মাটন থেকে এর মধ্যে অ্যাড করে দেব গরম জল। ঢাকনা দিয়ে মাটনটাকে আরও 20 মিনিট সেদ্ধ করে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। টাটা।